ইয়েস, ও মাই গড, আমরা এই সেই পাথর কি পাথর ভাঙা ঝর্ণার একদম উপরের অংশে, যেটা আপনারা নিচ থেকে দেখছেন, এইটা একদম উপরে। আমরা যে কি চড়াই উতরাই পার করে এখানে আসছি, ও বাবা, আল্লাহু আকবার। আর এটা হচ্ছে উপরের অংশ, মনে হচ্ছে ছোট্ট একটা নালা, অথচ নিচে যখন পানি পড়তেছে ধুমায়া। ওকে, আর এর ফাঁকে আমাদের এখানে কর্মযজ্ঞ চলতেছে হচ্ছে র্যাপলিং এর। এই দুই ভাই এখানে বান্ধা কার্যক্রম চলছে, অ্যাঙ্করিং না, আমরা গিয়ার আপ করছি এখন। গিয়ার আপ। এই বড় যে গাছটা দেখতে পাচ্ছেন, নাকি এই যে এটা, ওইটা এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এইটাতে বাঁধা হবে এবং এখান থেকে নিচে নামা হবে। এখন আপনারও গোপন নিয়ে নামতেছেন। হ্যাঁ, আপনি নাইমে আমার কয়টা ছবি তুললেন, এইটা হেভি ক্যাচাইলে পড়া ভাই, কমল ভাইটা তো ইভনিং। তো এই পাহাড়ি ঢলের মধ্যে র্যাপলিং না করা ভালো ছিল না ভাই, নাকি? না, র্যাপলিং ইজ এ ভেরি সেফ আচ্ছা, অ্যাক্টিভিটি। পাহাড়ি ঢলের কাছেও যাচ্ছি না এক সেকেন্ড হচ্ছে কি, আমাদের এটা টোটালি কাজ করবো আমরা রোপের উপরে, পাহাড়ের পিচ্ছিল পানি এসব আমরা কাজ করছি না, অতএব পাহাড়ি ঢলের কোনো কানেকশন নাই। ওকে, যোগসাযোগ নেই। লেটস সি, দেখা যাক। ঠিক আছে, আপনার মাথাও হচ্ছে চিকুন, আমার মাথাও হচ্ছে চিকুন। সো গোপ্রো পড়ানো হচ্ছে। অল সেট। এখন করে নেন না। Okay, now the roping is on, now the trail is on. Trail means now the rappelling is on. আমি নামতেছি। আরো বামে নামবো ভাই, আরো বামে নামতে হবে ভাই। এইটা ফুল জঙ্গল, হ্যাঁ এখানে ফুল জঙ্গল। Best of luck, Kamal. দামে থাকবেন, দামে। শাবাশ শাবাশ, আস্তে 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 আস্তে। শাবাশ তমাল, শাবাশ, আরে শাবাশ। ডানে ডানে, একটু ডানে, এবার একটু ডানে। ভেরি গুড ম্যান।